আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরোপ্লেন মোড অন করে কিভাবে ইন্টারনেট ব্যবহার করতে হয়। তো আপনারা যারা ওয়াইফাই ইউজার আছেন তারা এটা খুব সহজেই করতে পারেন, কিন্তু যারা এমবি ইউজ করেন মানে নেটওয়ার্ক ব্যবহার করেন তারা এটা চাইলে কখনোই করতে পারেন না। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি এরোপ্লেন মোড অন করে কিভাবে ইন্টারনেট ব্যবহার করবেন এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন এক্ষুনি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করে রাখেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনি কি করবেন, এই যে আমার এখানে খেয়াল করেন আমার কিন্তু বর্তমানে ডাটাটা অন করা আছে। আমি সহজে চাইলে সব কিছুতে ওপেন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার ইউটিউবটি কিন্তু খুব সহজে চলতেছে। তো সর্বপ্রথমে আপনি কি করবেন, আপনার ফোনের এরোপ্লেন মোডটি অন করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক আমার এরোপ্লেন মোডটি কিন্তু অন করে দিয়েছি। এবার চাইলেই আমি কিন্তু কিছু ইউজ করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন আমি যদি ইউটিউবটি ওপেন করি, ওপেন করার পর কিন্তু আমার ইউটিউবটি কিন্তু ওপেন হচ্ছে না। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নেটওয়ার্ক ইরোর দেখাচ্ছে, মানে অফলাইন দেখাচ্ছে। তো আপনি কি করবেন, অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আরেকবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে একটি মাঝখানে একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইউজ পলিসি। তো এই অপশনটি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনি গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর সবার উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন মেথড অ্যান্ড্রয়েড ভ্যালু 11। এই উপরের অপশনটির উপর ক্লিক করবেন। উপরের অপশনটিতে ক্লিক করার পর একটু নিচে খেয়াল করেন, সবার নিচে একটি অপশন শো হয়ে গেছে মোবাইল রেডিও পাওয়ার। তো এই অপশনটি আপনি অফ করা থাকবে, আপনি এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনার কিন্তু একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমার কিন্তু এই অপশনটা অন হয়ে গেছে। এবার যদি আমি এটা ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক আমার কিন্তু নেটওয়ার্কটি কানেক্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক আমার কিন্তু এই যে ইউটিউবটি ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আমার কিন্তু এই যে উপরে খেয়াল করেন আমার কিন্তু এলিফ্যান্ট মোডটি অন করা। এই যে দেখেন আমার মোবাইল ডাটাটি অফ করা এবং কি এরোপ্লেন মোডটি অন করা। তো আমি এটা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখাই। তো এই যে দেখেন আমার কিন্তু পুরোপুরি সব কিছু চলতেছে একদম ক্লিয়ারভাবে। তো এবার বলে দিই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবেন। তো সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করবেন ফরেস্ট লাইট অনলি, এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার উপরে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন শো হয়ে গেছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং কি আমাদের ছোট্ট পরিবারে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ভিডিওটি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।